Hello everyone, welcome to Unboxing Mania 14. Welcome to another budget video. So friends, আজকের ভিডিওটিতে থাকছে 5টি টপ সেলিং ব্লুটুথ স্পিকারের রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো ফ্রেন্ডস 2021 সাল কিন্তু শেষ হতে চলেছে, আর কয়েকদিন পরেই কিন্তু আমরা নতুন বছরে পা দেবো এবং আজকের ভিডিওটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 2021 সালের টপ 5 মোস্ট সেলিং ব্লুটুথ স্পিকার। তো ফার্স্টে আমি যে স্পিকারটির কথা বলবো, সো ফ্রেন্ডস এখানে রয়েছে জেব্রোনিক্সের জেব ভিটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। এছাড়া রয়েছে আমার কাছে জেব্রোনিক্সের জেব ডিলাইট 10 ব্লুটুথ স্পিকার, বোট স্টোন 190 ব্লুটুথ স্পিকার, বোট স্টোন 170 ব্লুটুথ স্পিকার এবং সবশেষে রয়েছে জেব্রোনিক্সের জেব কান্টি 3 ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস, ভিডিওটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এই 5টি টপ সেলিং স্পিকারের সাউন্ড টেস্ট এবং রিভিউ। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ ভিডিওটির শেষে কিন্তু আমি আপনাদেরকে বলবো এই 5টি স্পিকারের মধ্যেও থেকে কোন স্পিকারটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস, ফার্স্টে আমি যে স্পিকারটির কথা বলবো তো সেটি হলো জেব্রোনিক্সের জেব ভিটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস, স্পিকারটির আউটপুট পাওয়ার কিন্তু রয়েছে 10 ওয়াট। তো এরপর আমি আসবো একদম স্পিকারটির রাইট সাইডে। তো রাইট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো ফার্স্টে আপনারা পেয়ে যাচ্ছেন মোড অ্যান্ড পাওয়ার বাটন, নেক্সট আপনারা পাচ্ছেন স্ক্যান বাটন, নেক্সট আপনারা পাচ্ছেন নেক্সট ট্র্যাক এবং ভলিউম আপ বাটন, নেক্সট আপনারা পাচ্ছেন প্রিভিয়াস ট্র্যাক এবং ভলিউম ডাউন বাটন। এছাড়া আপনারা এখানে পেয়ে যাচ্ছেন চার্জিং পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, তার ঠিক নিচে আপনারা পেয়ে যাচ্ছেন ইউএসবি পোর্ট, তার ঠিক নিচে আপনারা পাচ্ছেন অক্স পোর্ট এবং থাকছে মাইক। এছাড়া আপনারা এখানে পেয়ে যাচ্ছেন চার্জিং এলইডি ইন্ডিকেটর। এছাড়া কিন্তু স্পিকারটি সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের তৈরি এবং আপনারা দেখতেই পাচ্ছেন একটা গ্লসি ফিনিশ কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। সো এরপর আমি স্পিকারটির সাউন্ড টেস্ট করব। সো লেটস স্টার্ট। Taking the view when it look right, and oh, it's the good life. Whipping the whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah. Come with a hook right, hook right, hook right, hook right. Make all the mind them look twice. I'm way up, stood high, but I've been in the field like Suge Knight, and they know it's time. This what a legacy look like. This what a come with a তো ফ্রেন্ডস, আপনারা ফার্স্টে দেখলেন জেব্রোনিক্সের জেব ভিটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকারটির প্রাইস মাত্র 699 রুপিস, অর্থাৎ 699 টাকা কিন্তু আপনারা এই স্পিকারটি পারচেস করতে পারছেন। তো এরপর আমি আসবো জেব্রোনিক্স জেব ডিলাইট 10 ব্লুটুথ স্পিকারটিতে। তো ফ্রেন্ডস, স্পিকারটি কিন্তু ফার্স্টে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ 8GB এলইডি লাইট। এছাড়া কিন্তু স্পিকারটি মাত্র 5 ওয়াট, অর্থাৎ আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন স্পিকারটির মাত্র 5 ওয়াট। এছাড়া ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0। এছাড়া চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 3 আওয়ার্স এবং প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাচ্ছেন 50% ভলিউম এবং 8GB লাইটটা অফ করে 11 আওয়ার্স। সো দ্যাটস অল। এছাড়া কিন্তু স্পিকারটির একদম ব্যাক সাইডে যদি আসা যায়, তো ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন ইউএসবি পোর্ট, তার ঠিক নিচে আপনারা পাচ্ছেন 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল টিএফ কার্ড স্লট। এছাড়া আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্ট নর্মাল চার্জিং পোর্ট এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, অ্যান্ড এখানে একটি পেয়ে যাচ্ছেন পাওয়ার এলইডি ইন্ডিকেটর। সো দ্যাটস অল। তো এরপর আমি এই স্পিকারটির সাউন্ড টেস্ট করবো। সো লেটস স্টার্ট। taking the view when it look right, and oh, it's the good life. Whipping the whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah. Come with a hook right, hook right, hook right, hook right. Make all the mind them look twice. I'm way up, stood high, but I've been in the field like Suge Knight, and they know it's time. This what a legacy look like. This what a come with a
জেব্রোনিক্সের জেব ডেলাইট 10 ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকারটির দাম কিন্তু মাত্র 730 রুপিস, অর্থাৎ 730 টাকা দিয়ে কিন্তু আপনারা স্পিকারটি পারচেস করতে পারছেন। তো ফ্রেন্ডস, এরপর আমি আসবো বোট স্টোন 190 ব্লুটুথ স্পিকারটিতে। তো ফ্রেন্ডস, স্পিকারটির কিন্তু ব্লুটুথ ভার্সন আপনারা পেয়ে যাচ্ছেন 5.0। এছাড়া স্পিকারটির যে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন তো মাত্র 5 ওয়াট, অর্থাৎ 5 ওয়াটের স্পিকারটি। এছাড়া স্পিকারটিতে কিন্তু আপনারা প্লে টাইম পেয়ে যাচ্ছেন 4 আওয়ার্স এবং চার্জিং টাইম পাচ্ছেন 2 আওয়ার্স। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ড 800 mAh এর ব্যাটারি এবং স্পিকারটির যে ওয়েট আছে 182 গ্রাম, অর্থাৎ 182 গ্রাম। তো এরপর আমি আসবো স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউতে। তো ফার্স্টে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে বোটের লোগো, এছাড়া পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন এবং প্রিভিয়াস ট্র্যাক বাটন। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন প্লে অ্যান্ড পজ বাটন এবং ফাংশনাল কিউ বলা যেতে পারে। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস এবং নেক্সট ট্র্যাক বাটন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার এলইডি। এরপর আমি আসবো স্পিকারটির একদম রাইট সাইডে পাওয়ার অন অফ বাটন। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন মোড বাটন। তো এরপর আমি এখানে সিলিকন ওপেনিং একটা বাটন পাচ্ছেন। তো এই বাটনটি ওপেন করলে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অক্স পোর্ট, থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট। এছাড়া একদম ব্যাকে আপনারা পাচ্ছেন বোটের লোগো আর কিছু ডিটেলস। সো দ্যাটস অল। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড টেস্ট করব। সো লেটস স্টার্ট। This what the angles look like. Way up, stood high, taking the view when it look right. And oh, it's the good life, whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah. Come with a hook right. Hook right, hook right, hook right. Make all the man them look twice. I'm way up, stood high, but I've been in the field like Suge Knight. And they know this what a legacy look like. This what a come with a তো ফ্রেন্ডস, এই স্পিকারটিও কিন্তু ভ্যালু ফর মানি স্পিকার বলা যেতে পারে। এই স্পিকারটি আমি পারচেস করেছিলাম 999 রুপিস, অর্থাৎ 999 টাকায়। এরপর আমি আসবো বোট স্টোন 170 ব্লুটুথ স্পিকারটিতে। তো ফার্স্টে আপনারা যে স্পেসিফিকেশনসগুলো স্পিকারটির পাচ্ছেন, তো আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 5 ওয়াট, অর্থাৎ স্পিকারটি মাত্র 5 ওয়াটের একটি স্পিকার। এছাড়া স্পিকারটির যে আপনারা প্লে টাইম পাচ্ছেন সেটি 6 আওয়ার্স এবং চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 2.5 আওয়ার্স। এছাড়া আপনারা পাচ্ছেন 1800 mAh এর লিথিয়াম ব্যাটারি। এছাড়া আপনারা ব্লুটুথ ভার্সন স্পিকারটিতে পাচ্ছেন 5.0। তো এরপর আমি আসবো স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউতে। তো ফার্স্টে আপনারা এখানে পাচ্ছেন বোটের লোগো। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন এবং এখানে আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস এবং নেক্সট ট্র্যাক বাটন। তার ঠিক নিচে আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস এবং প্রিভিয়াস ট্র্যাক বাটন। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন মোড বাটন এবং ঠিক এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাইক। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন TF কার্ড বা মাইক্রো SD কার্ড স্লট। এখানে আপনারা পাচ্ছেন অক্স পোর্ট এবং এখানে আপনারা পাচ্ছেন রিসেটিং কি। এছাড়া এখানে একদম টপে আপনারা পেয়ে যাচ্ছেন চার্জিং LED ইন্ডিকেটার। সো দ্যাটস অল। আর স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন বোটের লোগো, এছাড়া মডেল নাম্বার। সো দ্যাটস অল। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড টেস্ট করবো। সো লেটস স্টার্ট। This what the angles look like. Way up, stood high, taking the view when it look right. And oh, it's the good life, whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah. Come with a hook right. Hook right, hook right, hook right. Make all the man them look twice. I'm way up, stood high, but I've been in the field like Suge Knight. And they know this what a legacy look like. This what a come with a
আর স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যায় তো স্পিকারটির প্রাইস কিন্তু একটু বেশি, স্পিকারটি আপনারা কিন্তু 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। ফ্রেন্ডস এরপর আমি যে স্পিকারটিতে আসবো তো সেটি জেব্রোনিক্সের জেব কান্টি 3 ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস স্পিকারটির স্পেসিফিকেশনসে আপনারা পাচ্ছেন এটি সম্পূর্ণ কিন্তু ওয়্যারলেস একটি ব্লুটুথ স্পিকার। এছাড়া স্পিকারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন অক্স ইনপুট কল ফাংশন, এছাড়া থাকছে মিডিয়া ভলিউম কন্ট্রোল এবং থাকছে বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি। এছাড়া স্পিকারটির আউটপুট পাওয়ার থাকছে 3 ওয়াট, অর্থাৎ মাত্র 3 ওয়াটের কিন্তু ব্লুটুথ স্পিকারটি। এছাড়া ব্লুটুথ ভার্সন আপনারা পেয়ে যাচ্ছেন 5.0, চার্জিং টাইম আপনারা পাচ্ছেন স্পিকারটি 2 আওয়ার্স এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন অ্যাট 50% ভলিউমে 10 আওয়ার্স। এছাড়া স্পিকারটির ওয়েট আছে 292 গ্রামস। তো এরপর আমি আসবো স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউতে। তো ফ্রেন্ড ফার্স্টে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন জেব্রোনিক্সের লোগো, এছাড়া এখানে আপনারা পাচ্ছেন অ্যালুমিনিয়াম শেল্ড প্রোটেকশন। এছাড়া স্পিকারটি কালার আপনারা দেখছেন সম্পূর্ণ অরেঞ্জ কালারের স্পিকারটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আসবো স্পিকারটির একদম টপে। তো ফ্রেন্ডস একদম টপে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মোড বাটন, এখানে আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস এবং প্রিভিয়াস ট্র্যাক বাটন, ভলিউম প্লাস নেক্সট এবং নেক্সট ট্র্যাক বাটন। এছাড়া এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মোড বাটন। এছাড়া একদম স্পিকারটির ব্যাক সাইডে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ইউএসবি পোর্ট, তার ঠিক নিচে আপনারা পেয়ে যাচ্ছেন 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। সো দ্যাটস অল। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড টেস্ট করব। সো লেটস স্টার্ট। What the angles look like? Way up, stood high, taking the view when it look right. And oh, it's the good life, whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah, come with a hook right. Hook right, hook right, hook right, make all the mind them look twice. I'm way up, stood high, but I've been in the field like Suge Knight. And they know this took time, this what a legacy look like. This what a come with a hook, and I come with a তো ফ্রেন্ডস এই স্পিকারটির দাম কিন্তু সব থেকে কম, এই স্পিকারটির দাম মাত্র 549 টাকা, অর্থাৎ 549 রুপিস। তো এই স্পিকারটাও কিন্তু অ্যামাজন বলুন ফ্লিপকার্টে বলুন টপ সেলিং স্পিকার বলা যেতে পারে। আর এই স্পিকারটি আমি একদম শেষে রেখেছি, এটাই তার কারণ যে এই স্পিকারটির দাম যথেষ্ট কম, 549 রুপিস। তো 549 রুপিসে কিন্তু আপনারা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং লাউড একটি স্পিকার কিন্তু আপনারা জেব্রোনিক্সের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটিতে আপনারা দেখলেন টপ 5 ব্লুটুথ স্পিকার 2021, অর্থাৎ এই 5টি স্পিকার কিন্তু 2021 সালের টপ 5 ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস প্রত্যেকটা স্পিকারের পারচেজ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা স্পিকারের আনবক্সিং ভিডিও কিন্তু আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনারা কমেন্ট বক্স অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই 5টি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আপনাদের সবচাইতে ভালো লেগেছে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।